কুপচি, তোমার চিঠি হঠাৎই শীত সকালে একরাশ উষ্ণতা বয়ে আনল। পাতা ঝরে যাচ্ছে সামনের শালবনে, বিবাগী হচ্ছে ভোগী, রিক্ততার দিন আসছে সামনে। এরই মধ্যে তোমার চিঠি যৌবনের দূতির মতো এলো একঝাঁক টিয়ার উল্লাসিত সমস্ত চিৎকারের মতো। তার মানে এই নয় যে তোমার চিঠি দুর্বোধ্য, উপমার খুঁত, ক্ষমা করে দিও। কেমন আছো তুমি জানতে চাইলেও জানতে পাই কই? সকাল থেকেই তোমাকে আজ খুব সুন্দর একটা চিঠি লিখতে ইচ্ছে করছিল। ঘুম ভাঙার পর থেকেই তোমার কথা মনে পড়ছিল খুবই। আজকে ঘুম ভাঙল বড় এক চমকে, একজোড়া পাখির ডাকে ঘুম ভাঙল, যে পাখিদের ডাক বড় একটা শুনিনি এদিকে। কম্বল ছেড়ে দৌড়ে বাইরে গিয়ে দেখি একজোড়া স্কারলেট মিনিভেট এসে বসছে আম গাছের মাথায়। আমার ঘুম ভাঙানিয়া পাখিরা, আহা রোজই যদি আসত। আর তারপরেই তোমার এই চিঠি। দিন আজকে ভালোই যাবে আমার। বলছিলাম যে সকাল থেকেই তোমাকে সুন্দর একটি চিঠি লিখবো ভাবছিলাম, কিন্তু সুন্দর সুখের যা কিছু ইচ্ছে তা দমন করার মধ্যে বোধ হয় এক ধরনের গভীরতর সুখ নিহিত থাকে, থাকে না? আজ চিঠি লিখবো না তোমাকে, তার বদলে একটি স্বপ্নহার পাঠাচ্ছি। লেখক কবি না, তবু তার নাম গোপন থাক। খিচে দেখেছিলাম তোমার ওই মুখটিতে কুটছি, এত যুগ ধরে কত মুখই তো দেখলো এই পোড়া চোখ দুটি, কিন্তু কিন্তু এমন করে আর কোনো মুখই তো আমার সর্বস্বকে চুম্বকের মতো আকর্ষণ করেনি। ভালো না বাসলেই ভালো, বড় কষ্ট ভালোবাসায়। ভালোবাসা তো কাউকে পরিকল্পনা করে বাসা যায় না, ভালোবাসা হয়ে যায়, ঘটে যায়। এই ঘটনা ঘটার অনেক আগ থেকেই মনের মধ্যে প্রেম পোকা কুটতে থাকে, তারপর হঠাৎই এক সকালে এই সুখ দুঃখের ব্যাধি দুরারোগ্য ক্যান্সারের মতোই ধরা পড়ে। তখন আর কিছুই করার থাকে না, অমোহ পরিণতির জন্য অশেষ যন্ত্রণার সঙ্গে শুধু নীরব অপেক্ষা। তখন কেউ যেন কাউকে ভালো না বাসে, জীবনের সব প্রাপ্তিকে এ যে অপ্রাপ্তিতে গড়িয়ে দেয়, তার সব কিছুই হঠাৎ মূল্যহীন হয়ে পড়ে। তখন আর কিছুই করার থাকে না, অমোঘ পরিণতির জন্য অশেষ যন্ত্রণার সঙ্গে শুধু নীরব অপেক্ষা। তখন কেউ যেন কাউকে ভালো না বাসে, জীবনের সব প্রাপ্তিকে এ যে অপ্রাপ্তিতেই গড়িয়ে দেয়, তার সব কিছুই হঠাৎ মূল্যহীন হয়ে পড়ে। খুশ থাকলে এমন মূর্খামি কেউ কি করে বলো? সেজন্য বোধ হয় হুশের মানুষদের কপালে ভালোবাসা জোটে না। যারা হারাবার ভয় করে না কিছুতেই, একমাত্র তারাই ভালোবেসে সব হারাতে পারে। অথবা অন্য দিক দিয়ে দেখলে মনে হয় যা কিছুই সে পেয়েছিল বা তার ছিল, সেই সমস্ত কিছুকেই অর্থবাহী করে তোলে ভালোবাসা। যে ভালোবাসেনি তার জীবন বৃথা, তবুও বড় কষ্ট ভালোবাসায়। এমন মহাবোধ আর কি আছে? স্বপ্নহার তোমায় পাঠাই, নীল নদীটির নিবিড় পাড়ে ঘুম পাওয়া রোদে চমকে চেয়ে অলস পায়ে, হঠাৎ হাটে মাঘি মাঠের নেবা ধরা শূন্য তাতে। ঠিক তখনই আমার বুকের গভীর থেকে স্বপ্নগুলো চাপটে ডানা অস্ফুটে কি কইতে কইতে নড়ে চড়ে। স্বপ্নগুলো খুব ভীতু হয়, আমার স্বপ্ন সবার স্বপ্ন, তবু আমি স্বপ্ন দেখি
রূপের রাজা গুণের গুণীন, মুঠির মাঝে স্বপ্ন মলিন, সব পাখিদের মুগ্ধ করা মন্ত্র নিয়ে আসবো ফিরে বাড়ে বাড়ে। আমার কিছু স্বপ্ন ছিল, স্বপ্ন নিয়ে মালা গাঁথি স্বপ্ন মালা, ছিপছিপে সেই মেয়ে ছিপছিপে সে শ্যামল বরণ প্যাচ কুচি শাড়ি, তার স্বপন পুরে বাড়ি আমার সঙ্গে আড়ি, স্বপ্নে দেখা নারী প্যাচ গুচি শাড়ির আঁচল ঠোঁটের কোণে তিল, স্বপ্ন মাথায় গেঁথে গেল হরিণ চিতা চিল। স্বপ্নে আমি ভেবেছিলাম অনেক কিছুই, ভেবেছিলাম এটা করব সেটা করব, বাড়ি করব পাহাড় চূড়ায় স্বপ্ন এবং সুখের কুটো দিয়ে, পায়ের কাছে বইবে নদী নারীর মতো সাধের নারী, বাধ্যতা আর নাব্যতাতে নীল, স্বপ্ন ওড়ে স্বপ্ন ওড়ে বাড়ে বাড়ে। করছি দেখি কি করতে পারি তোমার সাথে বেড়াতে যাওয়ার, ইচ্ছে তো কত কিছুই করে, এ জীবনে কটি ইচ্ছে পূর্ণ হয় বলো, কারই বা হয়। এমনিতে আমার অনেক কষ্ট, এমন করে ডাক পাঠিয়ে আর কষ্ট বাড়িও না, একা একা মজা করতেও বিবেকে লাগে, যার বিবেক বেঁচে থাকে তার সুখ মরে যায়, সুখী হওয়ার সহজ উপায় বিবেকহীন হওয়া, বিবেক বিবশ হলেই বাঁচি। ভালো থেকো, তোমার পৃথুদা।